তো চলে এসেছি আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকে আমার চ্যানেলে এটা ফার্স্ট ইটিং শো নিয়ে একটা ভিডিও বানিয়েছি আজকে। তো কালকেই বলেছিলাম যে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো ব্লগ তো নিশ্চয়ই করবো, এই সপ্তাহে লাস্টে একটা ব্লগ নিশ্চয়ই থাকবে। তার আগে ভাবলাম যে যদি কিছু করা যায় নতুনত্ব সব কিছু ট্রাই করছি, যেমন ব্লগ থেকে শুরু করে ডান্স তো আগে করতামই, যাই হোক। তো তার জন্য ভাবলাম যে আজকে এমনি রাতে বিরিয়ানি খাওয়ার ছিল, তাই ভাবলাম যে বিরিয়ানি যখন খাচ্ছি তবে সেটা নিয়ে একটা ইটিং শো করি। সত্যি কথা বলতে ইটিং শোটা করার সময় ভীষণ আমার লজ্জা লাগছিলো, আবার খারাপও লাগছিলো, জানি না কিসের জন্য, বাট ভীষণ লজ্জা লাগছিলো যে আমি এপারে খাবার ওপারে তোমরা দেখবে, একটা কেমন একটা বাজে লাগছিলো। বাট এখন যেহেতু সবাই কম বেশি ইটিং শো করছে, তাই ভাবলাম যে তো চলো কী আছে, না করার কী আছে। তাই জন্য আজকে একটা ইটিং শো করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কথা একটু বেশি বলে ফেলছি আর কি, বেশি ভিডিওটা বড় করবো না। ভিডিওটা খাওয়ার ভিডিও যেহেতু সেটা অনেকটা গেছিলো, প্রায় 12-13 মিনিট মধ্যে গেছিলো, কিন্তু সত্যি কথা বলতে আমার এই ফোনের স্টোরেজের ভীষণ প্রবলেম। আর আমাদের বেশি বড় করলে সেই তোমরা স্কিপ করে করে দেখবে, তার থেকে ভিডিওটা আমি একটু রিভার্স করেছি, তাই জন্য ভিডিওটা অনেকটাই ছোটো হয়ে যায়, 5-6 মিনিটের খুব জোর হলে। কিন্তু 5-6 মিনিটে তো এত খাওয়ার শেষ করা যায় না, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, মাঝে মধ্যে কোনো ক্যামেরা অফ অন কিছু করা নেই, রিভার মানে একটানা ভিডিওটা করা হয়েছে। তো আর বেশি কথা না বাড়িয়ে তো যাও ভিডিওটাকে দেখতে এসো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। তো হ্যালো, চলে এসেছি আজকে একটা ফুড ব্লগ নিয়ে। এখানে বিরিয়ানি আছে, চিকেন কারি আছে, আর এক পিস চিকেন আছে, একটা চিকেন লেগ পিস, শসা, পেঁয়াজ, আলু আর ডিম আছে। তো আজ এটা নিয়ে খাওয়া স্টার্ট হবে, বেশি কথা না বাড়ি, তো চলো।
ভিডিওটাতে আমি এটাই বলছিলাম যে খাওয়া পুরোপুরি কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট, বাই।